রবিন ভাই লাস্ট ভিডিওতে যে প্যাকেজটি করেছি সেটিও ছিল আনবিটেবল প্রাইস। কমপ্লিট সেটআপ পাচ্ছেন মাত্র 11,999 টাকা। ফ্রিল্যান্সিং এর একটু আপডেট পর্যায়ে চলে গিয়েছে, মোটামুটি গ্রাফিক্স এর কাজ করছে তাদের জন্য। এই প্যাকেজটির বিশেষত্ব হলো দেখেন এখানে ইন্টেল কোর i7 প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই কনফিগারটিতেও কিন্তু প্রত্যেকটি পার্টসে ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি আছে। ইউনিক প্যাকেজ, দুইটা প্যাকেজ দিয়ে কাজ করতে পারবে। 15,000 এবং 16,000 টাকার দুইটা প্যাকেজ দিয়ে ফ্রি ফায়ার পাবজির মতো গেমস গুলো খেলা যাবে। প্যাকেজটি সবগুলোই ভালো, তারপরে একটা ট্রেন্ডিং আছে না 5600 আর যে প্রাইসটা রেখেছি, প্রাইস দেখে আপনি খুশি? আলহামদুলিল্লাহ আমি খুশি। আমরা চেষ্টা করি আসলে আনবিটেবল প্রাইস দেওয়া। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু নতুন বছরে চলে আসছি আবারও আমাদের মেহেদি ভাইয়ের শপে সেলটেক বিডিতে। আসসালামু আলাইকুম মেহেদি ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যাশা করছি যারা ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ। আজকে তো আপনি বলেছেন যে প্যাকেজগুলো এমন প্রাইসে থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেখেন 2023 কেবলমাত্র শেষ হয়েছে। 2023 সালে আমাদের যে প্যাকেজগুলো সবচেয়ে বেশি কাস্টমার পিক করেছে, চাহিদা ছিল যেটার, যে প্যাকেজগুলোর চাহিদা সবচেয়ে বেশি ছিল, সেই প্যাকেজগুলোর মধ্য থেকে 4টি জনপ্রিয় প্যাকেজ নিয়ে আজকের যে ভিডিওটি সেটি কভার করা হয়েছে। তবে আপনি তো বলেছেন যে রবিন ভাই আপনার দর্শকদের জন্য প্রাইসটা থাকবে খুবই রিজনেবল এবং বেস্ট প্রাইস। রবিন ভাই লাস্ট ভিডিওতে যে প্যাকেজটি করেছি সেটিও ছিল আনবিটেবল প্রাইস, অর্থাৎ কাস্টমার সেই প্রাইস কোথাও পায়নি। এমন অনেক কাস্টমার, এমনকি দোকানদাররাও এই একই প্রাইসে কিনে নিয়ে তারা তাদের কাস্টমারের কাছে বিক্রয় করেছে। জি। সো আসলে আমাদের প্রাইসগুলো একদমই পাইকারি প্রাইস থাকবে। সো আপনি 5 পিস নেন, 1 পিস নেন, সমান প্রাইস, অর্থাৎ বুঝতে পারতেছেন যে প্যাকেজে কি ধরনের ডিসকাউন্ট দেওয়া হয়েছে। জি, তাহলে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন। নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু অর্কিড, আইসিটি ভবন, 7 ফ্লোর, লিফটের আসলে 7, লিফটের 7 থেকে বের হলে কিন্তু আমাদের সেলটেক পেয়ে যাবেন। 728 এবং 740 নম্বর শপে আমাদের পাবেন। এছাড়া আমাদের 703 ও 704 নম্বর শপ আছে। আর ভিডিওতে যে লাস্টে 31 নাম্বারটা আছে সবসময় খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে সবসময় খোলা থাকবে। হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট করতে পারবেন। অনেকে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করছে, ওনারা ভিডিও কলেও চাইলে তাদের প্রোডাক্ট দেখে নিতে পারবে। প্রথমে কোন প্যাকেজটা নিয়ে কথা বলবো? প্রথমে যে প্যাকেজটি নিয়ে কথা বলতে চাই, এটি 11,999 টাকার একটি প্যাকেজ, মানে মনিটর সহ কিবোর্ড মাউস সহকারে। আচ্ছা। এবং এই প্যাকেজটি কারা ইউজ করবে? সবাই তো আর এই প্যাকেজটি কিনবে না। যাদের দেখা যাচ্ছে যে স্টুডেন্ট, যাদের অফিসের কাজকর্ম করতে হয়, অনেক স্টুডেন্ট আছে ভার্সিটি লেভেলে পড়ে, তাদের নিয়মিত প্রেজেন্টেশন করতে হয়। অনেকে আছে যে বাসায় তাদের ইন্টারনেটের কাজগুলো করতে হয়, ব্রাউজিং করতে হয়, অর্থাৎ ইন্টারনেট ব্রাউজিং এর যে কাজগুলো আছে সেগুলো মোটামুটি ভালোভাবে করা যাবে। আরেকটি কথা, যারা মনে করতেছে 8 থেকে 10,000 টাকার মধ্যে একটি মোবাইল কিনবে, তারা যদি মোবাইল না কিনে 8 থেকে 10,000 টাকার মধ্যে একটি ডেস্কটপ কম্পিউটার ক্রয় করে, তাহলে এই ডেস্কটপ কম্পিউটার তারা চাইলে যদি তাদের প্রয়োজন হয় নেক্সট আপডেটও করতে পারবে, আবার চাইলে তারা বিক্রয়ও করে দিতে পারবে। আবার এই ডেস্কটপ কম্পিউটার দিয়ে কিন্তু তারা ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বকে জানতে পারবে। অর্থাৎ স্টুডেন্ট পিসি বলতে পারেন যে স্টুডেন্টের জন্য একটা পারফেক্ট পিসি 11,999 টাকা। সবচাইতে কম বাজেটের ভিতরে ফুল কম্পিউটার সেট, এবং এটি স্টুডেন্ট পিসি বলতে পারেন। স্টুডেন্টরা তাদের যে প্রয়োজন তারা 100% মিট আপ করতে পারবে এই প্যাকেজটির মাধ্যমে। আর এই প্যাকেজের যে প্রোডাক্টগুলো আছে আমি একটু বলে নিচ্ছি। সেগুলো প্রসেসর হিসেবে রাখা হয়েছে ইন্টেলের কোর 2 প্রসেসর, গিগাবাইটের G41 মাদারবোর্ড, এখানে রাখা হয়েছে DDR3 4GB র্যাম, এছাড়া 128GB SSD আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। জোস একটি ক্যাসিং, হোয়াইট ক্যাসিং দেওয়া আছে, যেহেতু স্টুডেন্টরা ব্যবহার করবে বলে মনে করছি। সামনের দিকে 2টা RGB ফ্যান আছে এবং মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন একটি গিগাসনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর আছে। নতুন মনিটর, ওয়ারেন্টি 1 বছর। এবং এখানে যে পার্টসগুলো আছে সে পার্টসগুলোতে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া র্যামে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, SSDতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন সেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া এখানে যে মাদারবোর্ডটি আছে সেখানেও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মানে প্রত্যেকটা কম্পোনেন্টে সিঙ্গেল ওয়ারেন্টি থাকছে। সো নো টেনশন যে পিসি নিয়ে যাওয়ার পরে প্রবলেম হলে কি হবে, টেনশন নেই। অর্থাৎ একটি কমপ্লিট সেটআপ পাচ্ছেন মাত্র 11,999 টাকা। তো তারপরে প্যাকেজে চলে যাই। তারপরের প্যাকেজটি আসলে যারা মনে করেন যে ফ্রিল্যান্সিং এর একটু আপডেট পর্যায়ে চলে গিয়েছে, মোটামুটি গ্রাফিক্স এর কাজ করছে, তাদের জন্য জাস্ট 15,000 টাকার মধ্যে একটি প্যাকেজ সাজানো হয়েছে। সমান
8GB কেস থাকবে, 4টা 8GB ফ্যান সহ। আচ্ছা, আর এই প্যাকেজটির বিশেষত্ব হলো দেখেন এখানে ইন্টেল কোর i7 প্রসেসর ব্যবহার করা হয়েছে। কোর i7 প্রসেসর দিয়ে একটি পিসি বিল্ড মাত্র 15,000 টাকা, এই সময়ে এসে কিন্তু কল্পনাই করা যায় না। তারপরেও এখানে যে 8GB র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, হাইপার এক্স এর একটি 8GB র্যাম রাখা হয়েছে, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এসএসডি থাকছে কিংসম্যানের 256GB এসএসডি, যেখানে 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে কোনো ওয়েট করতে হবে না, কোনো অপেক্ষা না। কাস্টমার সমস্যা নিয়ে যদি আসে, সাথে সাথেই সে বসেই তার সমস্যাটি সলভ করে নিয়ে যেতে পারবে, অর্থাৎ নতুন আরেকটি এসএসডি তাকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে। আচ্ছা, আর যে মাদারবোর্ডটি রাখা হয়েছে গিগাবাইটের H81 একটি মাদারবোর্ড রাখা হয়েছে, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অর্থাৎ এই কনফিগারটিতেও কিন্তু প্রত্যেকটি পার্টসে ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি আছে। এছাড়া 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সঙ্গে থাকছে। স্পেশালি হচ্ছে এটার কেসটা আকর্ষণীয় একটি কেস, শকওয়েভের যে কেসের কিন্তু সুনাম অনেক আছে। আমি কি বললাম যে 2023 সালের যে প্যাকেজগুলো সবচেয়ে বেশি কাস্টমার পিক করেছে, ক্রয় করেছে, সেগুলোর মধ্যে থেকে আজকে 4টি প্যাকেজ দিয়েছি। আর আপনার ভিউয়ার্সরা যদি মনে করে বাকি জনপ্রিয় প্যাকেজগুলো নিয়েও আপনাদের সামনে উপস্থিত হতে, সেগুলো নিয়েও ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে উপস্থিত হবো। তবে ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করলে রবিন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আর যারা আপনার সাথে যোগাযোগ করতে চায়, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে লাস্টে 31, এই নাম্বারে তো ফোন করলে হ্যাঁ, যোগাযোগ করলে হবে সকাল 10:30 থেকে রাত 8টার মধ্যে। এই সময় আমাদের শোরুম খোলা থাকে। তারপরে হচ্ছে জাতীয় প্যাকেজ। আজকে সবগুলো জাতীয় প্যাকেজ ভাই, কোনো প্যাকেজকে আলাদাভাবে সবচেয়ে বেশি চাহিদা। হ্যাঁ 2023 সালের সবচেয়ে বেশি বিক্রয় হওয়া যে প্রোডাক্টগুলো আছে, তার মধ্যে থেকে 4টি প্যাকেজ দেওয়া হয়েছে। এই প্যাকেজটি করা হয়েছে ভাই আজকে 16,000 টাকা। 6 জেনারেশনের প্যাকেজ 16,000 টাকায়। ইন্টেল কোর i5 6 জেন 16,000 টাকা প্যাকেজ। যে ক্যাসিংটি ভাই দেখছেন, ক্যাসিংটি একদম ইউনিক একটি ক্যাসিং। আর সামনের যে 8GB স্টেপটা কিন্তু চেঞ্জ হবে, রেইনবো টাইপের, এই যে ক্লিকে চেঞ্জ। চাইলে ফ্যানগুলো বন্ধ করে রাখা যাবে। আচ্ছা, পিছনে 8GB ফ্যান আছে। আর এই ক্যাসিংটি যারা ATX মাদারবোর্ড চালাতে চাচ্ছেন তারাও চালাতে পারবেন, এবং এই ক্যাসিংটি চাইলে ফ্যানগুলো বন্ধ করে রাখা যাবে। এবং একটি ব্র্যান্ডের ক্যাসিং, গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের কিন্তু একটি ক্যাসিং এটি। সো দারুণ একটি ক্যাসিং, পাশে কিন্তু ফুল গ্লাস উইন্ডো প্যানেল। সো দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন আপনারা। এই কনফিগারটি আসলে যারা মনে করছে যে এই যে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করবে, অনেকে ফ্রি ফায়ার পাবজি খেলবে, হ্যাঁ এগুলো খেলা যাবে। সো তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি একটি ইউনিক প্যাকেজ। দুইটা প্যাকেজ দিয়ে কাজ করতে পারবে, 15,000 এবং 16,000 টাকার দুইটা প্যাকেজ দিয়ে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলা যাবে। এখানে কিন্তু 8GB র্যাম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টেল কোর i5 6 জেনের সাথে সাথে 8GB র্যাম স্টোরেজ থাকছে। দাহুয়া র্যামটা কিন্তু অরিজিনাল হবে, হিটসিং সহ 2666 মেগাহার্জ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ঠিক আছে। এবং এখানে আপনারা যেই এসএসডি দেখতে পাচ্ছেন, এটি দাহুয়া ব্র্যান্ডের একটি এসএসডি আছে, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অথেন্টিক প্রোডাক্ট। এবং এখানে যে মাদারবোর্ডটি আপনারা পাবেন, সেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং টোটাল সেটআপে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা। হ্যাঁ, আর এই প্যাকেজগুলো কিন্তু আমরা খুব শর্ট টাইমের জন্য রেখেছি। 2024 সাল শুরু হয়েছে, এই প্যাকেজগুলো কিন্তু মাস ভরে হয়তো আমাদের দেওয়া সম্ভব না। সো যাদের কম্পিউটার ক্রয় করার প্রয়োজন, খুব দ্রুত সময়ের মধ্যে আসবেন। প্রাইস বাড়তেছে প্রতিনিয়ত, বাট আমরা এখন পর্যন্ত আগে প্রাইসই কন্টিনিউ করছি। যে আগে আসবে সেই নিতে পারবে আর কি। জি, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে কিন্তু মাত্র 2040 টাকা দিতে হবে, এই যে জাস্ট এই প্যাকেজটির জন্য। আর বাকি প্যাকেজগুলোর জন্য 1020 টাকা অ্যাডভান্স করলে হবে, কারণ এইটার একটু প্রাইসটা বেশি, এই জন্য আর কি অ্যাডভান্সটাও বেশি। 20,000 টাকার নিচে হলে আমরা 1020 টাকা অ্যাডভান্স নেই, আর 20,000 টাকার উপরে হলে 2040 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। রবিন ভাই লাস্ট, অর্থাৎ বলে না যে শেষ ভালো যার সব ভালো তার, রাইট। আজকের প্যাকেজটি সবগুলোই ভালো, তারপরে এটা ট্রেন্ডিং আছে না, যে এটা ট্রেন্ডিং এ আছে Ryzen 5 5600G। আমরা দেখা যায় প্রতিদিনই এই প্যাকেজটি অন্তত 5-7টা করে বিক্রি করে থাকি, বিল্ড হয়। মানে 10টা বিল্ড হলে 5-7টা এটা যায়, আমাদের প্রতিদিন এই প্যাকেজটি যাবেই। সো আর এই প্যাকেজটির যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন, ওভো ব্র্যান্ডের সিভিউ, সমুদ্র বিলাস করতে পারবেন। 5টা 8GB ফ্যান, 5টা 8GB ফ্যান আছে, চাইলে আরো 2টা লাগানো যাবে। সো দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন, অ্যাকোরিয়াম টাইপের, মাছ রাখতে পারবেন না অ্যাকোরিয়াম টাইপের ক্যাসিং হলেও। Ryzen 5600G প্রসেসর আছে, এখানে আসোসের A320MF মাদারবোর্ড, 4GB র্যাম রাখা হয়েছে এবং 128GB SSD রাখা হয়েছে। প্যাকেজটি করা হয়েছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকায় 5600G বিল্ড, 5600G বিল্ড, এবং এই ধরনের ক্যাসিং দিয়ে। এই ধরনের ক্যাসিং না হলে তো ভাই প্যাকেজ 23,000 বা 22,000 টাকা হতো, রাইট। বাট কেউ যদি মনে করে যে আমি কোনো কিছু কমিয়ে নিব অথবা
বাড়িয়ে নিব, তাহলে সে অবশ্যই তার প্যাকেজ যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবে। অথবা কারো যদি বাজেট এরকম থাকে যে ভাই আমার হাতে এই ধরনের বাজেট আছে, বাট আপনি ভিডিওতে তো এগুলো শো করেন নাই, তাহলে এই বাজেটের মধ্যে আমার কনফিগারে যেমন কেউ আসবে 50,000 টাকা নিয়ে সবকিছু সহ আর কি। যেমন ভাইয়ের বাজেট ছিল 50,200 টাকা, 50,200 টাকার মধ্যে তার একটি গেমিং পিসি লাগবে যেটা দিয়ে ইনস্ট্যান্ট গেমস খেলতে পারবে, সে কারণে কিন্তু তার একটি 50,200 টাকার প্যাকেজ আমরা তৈরি করে দিয়েছি। ভাই আসলে কেমন লাগলো আমাদের সেল থেকে এসে? আলহামদুলিল্লাহ, আমি পর্যাপ্ত ভালোই পেয়েছি আপনাদের থেকে। বিশেষ করে আপনার যে প্রেজেন্টেশন জিনিসগুলোর প্রতি যেমনি আপনি প্রেজেন্টেশন করছেন, সেই অনুযায়ী আমি ট্রাস্ট করে আপনার কাছে আসছি, তাই আমার কাছে ওভারঅল ভালোই লাগছে। যে অনেকে আছে পিসি কিনে তারপরে ওটা রিভিউ দেয়, কিন্তু ভাই নিজের দোকান থেকে ডাইরেক্ট রিভিউ দিচ্ছে, তো সেই অনুযায়ী একটা ট্রাস্ট নিজের মধ্যে আছে, তো সেই জন্য আসা আর কি ভাইয়ের কাছে। আর যে প্রাইসটা রেখেছি, প্রাইসে কি আপনি খুশি? আলহামদুলিল্লাহ, আমি খুশি। আমরা চেষ্টা করি আসলে আনবিটেবল প্রাইস দেওয়া। সো আপনি বুঝতে পারতেছেন যে আমাদের যে কাস্টমার তারা তাদের একটি বাজেট নিয়ে আসে, আমরা চেষ্টা করি সেই বাজেটের মধ্যে বেস্ট কনফিগারটি তাদের সাজেস্ট করতে। ঠিক আছে ভাইয়া, এছাড়া তো আপনার সব থেকে কেউ সিঙ্গেল যে কোনো অ্যাকসেসরিজ হোক, মনিটর হোক, যে কোনো প্রোডাক্ট জি মনিটর কিনতে পারবে। আমাদের কাছে কিন্তু প্রায় সকল ব্র্যান্ডের মনিটর আছে। বাজারে কিন্তু নতুন একটি গেমিং মনিটর আসছে, দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট একদম গেমিং লুক, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 100 হার্জের একটি মনিটর। ভ্যালুটপ, ভিউসোনিক, এমএসআই, এলজি, সকল ব্র্যান্ড আছে আমার শোরুমে। সো আপনারা চাইলে যে কোনো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, আদার্স পার্টস, অ্যাকসেসরিজ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর আরেকটি বিষয়, অনেকে সার্ভিস করতে আসে পিসি, দেখা যায় যে পিসি অনেকদিন ইউজ করছে, তার শুধু প্রসেসরটা আপডেট করতে হবে। সো আপনারা যদি এমন হয় যে আপনি রাইজেন 5 4600G প্রসেসর ইউজ করতেছেন, দরকার 5600G, আপনি কিন্তু আপডেট বা এক্সচেঞ্জ করতে পারবেন আমার কাছে। আপনার 4600G দিয়ে 5600G নিতে পারবেন। আবার 5600G ইউজ করলে আপনি চাইলে কিন্তু 5700G নিতে পারবেন। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন আমার যে ভাই পিসি বিল্ড করছিল, ওনার প্রসেসর কিন্তু রাইজেন 5 5600। আচ্ছা, 5600 এবং 5600Gর মধ্যেও কিন্তু অনেক তফাৎ আছে। 5600 প্রসেসরটি চালাতে গেলে কিন্তু গ্রাফিক্স সাথে লাগে। অনেকেই আছে যে সে 5600G চালাচ্ছে, বাট তার এখন গ্রাফিক্সের বা গেমিং এর সেই ধরনের একটি পিসি লাগবে, তখন সে 5600G প্রসেসর এক্সচেঞ্জ করে 5600 প্রসেসরের সাথে একটি গ্রাফিক্স কার্ড লাগায় নিতে পারে, একদম পারফরম্যান্স বুস্ট হবে। অর্থাৎ কোনো কিছু কিন্তু ফেলে দেওয়ার মতো নেই। আপনার কনফিগারটি আপনি আমাদের কাছে দিয়ে নতুন আরেকটি কনফিগার নিয়ে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, আর যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে অবশ্যই তো বেটার সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনারা সার্ভিস নিয়ে কখনোই ঠকবেন না। সেলটেকের রিভিউগুলো দেখবেন 4.9 আউট অফ 5 এ, যেটা কিন্তু বর্তমান সময়ে খুবই কঠিন এই ধরনের রিভিউ ধরে রাখা। আর যে কেউ চাইলে তো পেজ থেকে অর্ডার করতে পারবে। যে কেউ চাইলে পেজ থেকে অর্ডার করতে পারবে। যদি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখান, এই যে এটা হচ্ছে অফিশিয়াল সেলটেকের ফেসবুক পেজ, যেখানে আপনারা 1,03,000 মতো লাইক পাবেন, এবং আপনারা দেখতে পারছেন এই ধরনের একটি ব্যানার পাবেন, প্রোডাক্টের রিভিউ আছে, হ্যাঁ রিভিউ আছে, প্যাকেজের রিভিউ আছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজটি লাইকও করে দিতে পারেন, আর সরাসরি শোরুমে আসতে পারেন, ভিডিও কলেও দেখতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে হবে। মঙ্গলবারেও আসতে পারবে ভাই, কারণ গতকালকে মঙ্গলবার ছিল, গতকালকে পিসি গিয়েছে 5-7টা, সুতরাং মঙ্গলবারে অনেকে আছে তার ছুটি, মঙ্গলবারে কি করবে, বলে মেহেদি ভাই আমি চলে এসেছি, তখন আমাকে আমার ছুটি ক্যান্সেল করে চলে আসতে হয়। জি ভাইয়া, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি, শীঘ্রই দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।